সবাইকে স্বাগতম আমার চ্যানেল ম্যাজিক্যাল মেমোরিজে। আজকের ভিডিওটা একটু স্পেশাল হতে চলেছে, কারণ আজ আমাদের আরো একটি স্বপ্ন পূরণের দিন। আজ আমাদের পরিবারে যোগ দেবে একজন নতুন সদস্য। প্রত্যেক মধ্যবিত্ত পরিবারেরই স্বপ্ন তাদের নতুন গাড়ি। আজ সেই জন্যই আমরা চলে এসেছি গাজরাজ হুন্ডাই সিঙ্গুরে। এটি হলো এনাদের শোরুম ও সার্ভিস আউটলেট, তবে এনাদের মেন শোরুম কলকাতার সল্টলেকে। অবশ্য আমাদের সিঙ্গুরটাই কাছে পড়ে। শোরুমে বুকিং আর টেস্ট ড্রাইভ করতে এসেছি। টেস্ট ড্রাইভ প্রসেস ডান, আর বুকিং চলছে এখন আমাদের। লাইফের ফার্স্ট এক্সপিরিয়েন্স, ভীষণ ভীষণ মজা হচ্ছে, ভীষণ। অবশেষে অপেক্ষার অবসান। আজ হলো গাড়ির ডেলিভারির দিন। তাই দুপুরে খাওয়া দাওয়া সেরে চারজনে বেরিয়ে পড়লাম শোরুমের দিকে। গন্তব্য সিঙ্গুর। ফাইনালি গাড়িটা চলে এসেছে। গাড়িটা পেয়ে আমরা ভীষণ খুশি। আমাদের গ্র্যান্ড নিওস, তোমরা দেখো গাড়িটা। আর ব্যাস, কিছুক্ষণের অপেক্ষা। লাস্ট মিনিট কিছু ফর্মালিটি ও পেপার ওয়ার্ক শেষ হলেই বাকি সেরিমনি শুরু হবে।
গৌতম দাস, এই গাজরাজ হুন্ডাই উনি এক্সিকিউটিভ। আমাদের গাড়ি কেনা থেকে এই সেলস করা প্লাস আমাদেরকে সাজেস্ট করা থেকে সব নিয়ে আমাদের হেল্প করেছেন। আপনারা যদি কেউ মোস্ট ওয়েলকাম, আপনারা যদি কেউ গাজরাজ হুন্ডাই আসেন প্লিজ গৌতম দাস সাথে কন্ট্যাক্ট করবেন। আমরা ডেসক্রিপশন বক্সে দাদার নাম্বার দিয়ে দেবো। খুব ভালো লোক এবং খুব সাজেস্ট করেছে আমাদেরকে। 3 cheers for new Nios and Sugan. দারুণ মজা হলো। আমি ফাটানো আমি করলে তুমি ভুল করেছিস? আমার কি করেনি? দেখে যাও। হ্যাঁ ঠিক আছে, আমি আগে করুন না, এটাকে নিয়ে একটু স্যারের ম্যাডামকে দাও, স্যারকে দাও। হ্যাঁ কেটে কাটিংটা করুন। ও আচ্ছা, একটুখানি হরি এটা নিয়ে গিয়ে কাট। ঠিক আছে, দাঁড়াও আমি যাচ্ছি, দাঁড়াও। হ্যাঁ তুই যা, তুই গিয়ে কর, জামাই দে যা দে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাদের কমেন্ট করে জানিও। সাথে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করো। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।